Welcome to Sugam Prakriti, where your dream home nestles in nature. এটা কামালগাছি মোড় থেকে 5 মিনিটসের মধ্যে আমাদের প্রজেক্টে আপনি পৌঁছাতে পারবেন। এক্স্যাক্ট স্টপেজ হচ্ছে এসডি মোড় থেকে উইদিন 10 মিনিটস ডিস্টেন্সের মধ্যে আপনি তিনখানা স্টেশন পাচ্ছেন। স্টেশন হচ্ছে সোনারপুর কবি নজরুল মেট্রো স্টেশন, হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। সো টোটাল এই প্রজেক্টের ল্যান্ড এরিয়া হচ্ছে 3 একর্সে। সো এই তিনটে টাওয়ার মিলিয়ে আমাদের টোটাল নাম্বার অফ ফ্ল্যাটস আসছে এখানে 231। সো 2 BHK টু 3 BHK আমাদের স্কোয়ার ফিট চালু হচ্ছে ফ্রম 760 স্কোয়ার ফিট টিল 994 স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাওয়ারের নিচে আমরা ইনডোর ফেসিলিটিস দিয়েছি, স্টার্টিং ফ্রম ক্লাব হাউস, ব্যাঙ্কোয়েট বা সুইমিং পুল বলুন বা গেম রুম বলুন, সবই ইনডোর। আপনি দেখবেন টাওয়ারের নিচে আমরা কভার্ড পার্কিং ব্যবস্থা করেছি। তাছাড়া আমরা এখানে মাল্টি লেভেল পার্কিংও রেখেছি। এটা সিনিয়র সিটিজেন পার্ক আছে। তো চারিপাশ দিয়ে মানে অলমোস্ট 70% যদি প্রজেক্টের এই এরিয়াটা দেখেন, ইটস ওপেন টু বি এ পার্ট অফ দিস প্রজেক্ট। আপনারা আসুন, এক্সপিরিয়েন্স করুন।